ওয়েলকাম টু মাই চ্যানেল। আপনাদের সকলকে স্বাগত। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি এক চাইনিজ রান্না, সেটা হচ্ছে চাউমিন। কিন্তু সেটা করব আমি পুরোটাই বাঙালি স্টাইলে। আমি এখন সমস্ত সবজি কেটে নিচ্ছি। চাউমিনের যা যা লাগবে: গাজর, বিনস, ক্যাপসিকাম, পেঁয়াজ, আদা কুচোনো, রসুন কুচোনো, সব একসাথে কেটে তারপরে বন্ধুরা আমি সেই চাইনিজ রান্নাটা শুরু করব, কিন্তু সেটা পুরোটাই বাঙালি স্টাইলে। হ্যাঁ বন্ধুরা, আমি চাউমিনটি বাঙালি স্টাইলে রান্না করছি, কিন্তু কিভাবে করছি সেইটা দেখতে হলে আপনাদের পুরো ভিডিওটাই আমার দেখতে হবে। হ্যাঁ বন্ধুরা, আমার চাউমিনের সমস্তটা কাটা হয়ে গেছে। যা যা চাউমিনে লাগবে সবটা কেটে নিয়েছি। এবার আমি চাউমিনটা সেদ্ধ বসাবো। বন্ধুরা, এখন আমি জল বসালাম। এখন চাউমিনটাকে সেদ্ধ করব। হ্যাঁ বন্ধুরা, আমার জল গরম হয়ে গেছে। এখন আমি ঢাকনাটাকে তুলে এবার আমি এক এক করে চাউমিনগুলো দিয়ে দেবো। তার আগে আমি জলের মধ্যে নুন আর একটু তেল, সাদা তেল দিয়ে দিয়েছিলাম, তাতে চাউমিনগুলো গলে যাবে না। বন্ধুরা, এই দেখুন, এক এক করে আমি চাউমিনগুলো এইভাবে সব সেদ্ধ করে নেব। A few moments later. চাউমিনটা আমার সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এইটা জলটাকে ফেলে দেবো। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখুন, আমার এটা পুরো জল ঝরানো হয়ে গেছে। কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন, সুন্দর সেদ্ধ হয়েছে। এবার আমি এগুলোকে সুন্দর করে ভেজে দেখাবো। হ্যাঁ বন্ধুরা, এখন আমি কড়াইতে তেল দিচ্ছি। এবার তেলটা একটু গরম হয়েছে। এখন আমি দিয়ে দেবো পেঁয়াজ। একটু পেঁয়াজ দিয়ে দিলাম, একটু কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর যেটা দিলাম সেটা হচ্ছে গাজর। তার সাথে দিয়ে দিলাম একটু ক্যাপসিকাম, আর দিলাম একটু বিনস, আর দিলাম কাঁচা লঙ্কা কাটা, কুচনো কাঁচা লঙ্কা ছিল সেটাও দিয়ে দিলাম। এগুলো একসাথে দিয়ে দিলাম। তার সাথে বন্ধুরা একটু রসুন পেস্ট করা একটু দিয়ে দিলাম। এটা একসাথে এবার ভেজে নেব, ভালো করে সুন্দর করে ভেজে নেব। আর একটু নুন দিয়ে দিলাম স্বাদ মতো। পেঁয়াজ আমি আর একটু দিয়ে দিলাম। এটা একটু ভাজা হতে 1 মিনিট লাগবে। তারপর বন্ধুরা মাংস দিয়ে দিলাম। আগে আমি মাংসটাকে কুচিয়ে রেখেছিলাম, কুচিয়ে নুন মেখে রেখে দিয়েছিলাম। এবার আমি মাংসটাও দিয়ে দিলাম। এবার এগুলো সব একসাথে একটু ভালো করে ভাজা হবে। তারপর একটুখানি আজিনামোটো দিয়ে দিলাম। এরপরে বন্ধুরা আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে সোয়া সস। একটু দিয়ে দিলাম, একটু সোয়া সস দিয়ে দিলাম। এবার এটার সাথে ভাজা হতে আমাকে আরও 1 মিনিট লাগবে। 1 মিনিটের মধ্যে আমি আবার ফিরে আসি। হ্যাঁ বন্ধুরা, এবার আমি এটার মধ্যে একটু চিলি সস
আর হচ্ছে টমেটো সস আমি একসাথে করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। আমার এটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, এখন আমি যেটা দেব সেটা হচ্ছে একটু ভিনিগার দেব, একটু ভিনিগারও দিয়ে দিলাম। আমার সবজিগুলো ভাজা হয়ে গেছে। এরপরে আমি যেটা দেব সেটা হচ্ছে চাউমিনগুলো পুরোটা ঢেলে দিলাম। এইভাবে বন্ধুরা চাউমিন করে খেয়ে দেখবেন, ভালো লাগবে। এইভাবে চাউমিন খেয়ে যদি ভালো লাগে তাহলে বন্ধুরা আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, আমার এটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, আর আধ মিনিট। আর যেটা দেব সেটা হচ্ছে একটু গোলমরিচের গুঁড়ো, গোলমরিচ আমি গুঁড়ো করে রেখেছিলাম, সেটা একটু দিয়ে দিলাম। আমার চাউমিনটা হয়ে গেছে। আমার এই ভিডিওটি এখানেই শেষ করলাম। আপনাদের ভালো লাগলে আমার ভিডিওটিতে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। এরপরে আপনাদের কাছে আমি আবার নতুন রেসিপি নিয়ে আসছি।